এরপর তোমাদের অবশ্যই জানতে হয়, খুব ভালো প্রশ্ন অ্যান্সার দিলে তোমাদের জানতে হয়, সেটা হচ্ছে স্প্লিটিং অফ S1। তাহলে স্প্লিটিং মানে কি? স্প্লিট মানে ভাগ হয়ে যাওয়া, তাই তো? এখানে আমরা কি জেনেছিলাম? মাইট্রাল ভালভ এবং ট্রাইকাসপিড ভালভের ক্লোজিং এর জন্য কি হয়? S1 হার্ট সাউন্ড হয়। এখন প্রশ্ন হচ্ছে, দুটো ভালভ কি একসাথে ক্লোজ হয় নাকি দুটো ভালভ আলাদাভাবে ক্লোজ হয়? নর্মালি দেখা গেছে মাইট্রাল ভালভের ক্লোজিংটা একটু আগে হয় ইন কম্প্যারিজন টু ট্রাইকাসপিড ভালভ। কারণ কি? লেফট সাইডের ভেন্টিকেলের প্রেশারটা বেশি থাকে, বেশি প্রেশারের জন্য এটা একটু আগে ক্লোজ হয়। ওটা বোঝা গেছে? মানে আগে ক্লোজ হয় ঠিক কথা, কিন্তু মিট্রাল ভালভ এবং ট্রাইকাসপিড ভালভের ক্লোজিংটা আলাদাভাবে বোঝা যায় না। অর্থাৎ এখানে যদি আমি দেখি, এটা যদি আমার S1 হয় এবং এটা যদি এই লাইনটা আমার S2 হার্ট সাউন্ড হয়, তাহলে S1 হার্ট সাউন্ড, তার দুটো কম্পোনেন্ট গ্রিন যেটা দেখতে পাচ্ছ, এটা মিট্রাল ভালভের আগে ক্লোজিং এর জন্য সাউন্ড পাচ্ছি, এবং তারপরে অরেঞ্জ কালারে যেটা রয়েছে ট্রাইকাসপিড ভালভের ক্লোজিং এর জন্য পরের পাচ্ছি সাউন্ডটা। কিন্তু দুটো যেহেতু একসাথে খুব কাছাকাছি থাকে, ওই জন্য কি হয়? নর্মাল কন্ডিশনে স্প্লিটিং হয় না, অর্থাৎ S1 হার্ট সাউন্ডটাকে আমরা একটাই সাউন্ড শুনি, লাভ। এবং ডাব বা S2 যেটাকে বলি, সেখানে কি হয়? এওরটিক ভালভ এবং পালমোনারি ভালভের ক্লোজিং এর জন্য S2 হয়। এখানে একই জিনিস, লেফট ভেন্ট্রিকুলার প্রেশারটা বেশি থাকে, মানে এওরটিক ভালভের ক্লোজিংটা আগে হয় এবং তারপরে পালমোনারি ভালভের ক্লোজিংটা হয়। ওকে, এবং এটাও কিন্তু একটা সাউন্ডই আমরা পাই। এখন স্প্লিটিং হয়ে গেছে, স্প্লিটিং হয়ে গেছে মানে মিট্রাল ভালভ এবং ট্রাইকাসপিড ভালভের যে ক্লোজিংটা হচ্ছে, ক্লোজিংটার একসাথে না হয় একটা গ্যাপ হয়ে গেছে। ওকে, এবং নর্মালি হচ্ছে, নর্মাল স্প্লিটিং মানে হচ্ছে মিট্রাল ভালভের ক্লোজিংটা আগে হচ্ছে, মাঝখানে একটা গ্যাপ থাকছে, টাইম গ্যাপ, এবং ওই গ্যাপের পরে হচ্ছে ট্রাইকাসপিড ভালভের আমার ক্লোজিং হচ্ছে। এটাকে বলছে স্প্লিটিং অফ S1। তাহলে কখন কোন কন্ডিশন হতে পারে? কমপ্লিট রাইট বান্ডিল ব্রাঞ্চ ব্লক। এখানে কি ছিল? আমার SA নোড ছিল, AV নোড ছিল, তারপরে কি ছিল? বান্ডিল অফ হিস থেকে এই পাশে কিছু রাইট বান্ডিল ব্রাঞ্চ এবং লেফট বান্ডিল ব্রাঞ্চ। তাহলে এই রাইট বান্ডিল ব্রাঞ্চ যদি ব্লক হয়ে যায়, তাহলে কি হবে? কার্ডিয়াক ইম্পালসটা রাইট ভেন্ট্রিকেল আসতে পারবে না। তা রাইট ভেন্ট্রিকেলে যদি না আসে, তাহলে ইম্পালসটা যেটা আমার এভি নোড থেকে ভেন্ট্রিকেলের দিকে এসেছিল, তাহলে কি লেফট ভেন্ট্রিকেল তো টাইমলি ক্লোজ হয়ে যাবে, বা লেফট ভেন্ট্রিকেলে টাইমলি কি হবে? আমার সিস্টোল হবে, কন্ট্রাকশন হবে। তাহলে কন্ট্রাকশনের জন্য মিট্রাল ভালভ ক্লোজ হয়ে গেছে, কিন্তু এই পাশের ভালভটা যেহেতু ব্লক ছিল, তাহলে কি এই দিকের ভেন্ট্রিকেলটা ক্লোজিংটা পরে হবে। ক্লোজিংটা পরে হওয়া মানে ভেন্ট্রিকেলের কন্ট্রাকশনটা পরে হবে, এবং ভেন্ট্রিকেলের কন্ট্রাকশন যদি পরে হয়, তার মানে এখানে যে ট্রাইকাসপিড ভালভ রয়েছে তার ক্লোজিংটা পরে হবে, এবং এতটাই পরে হবে যে দুটোকে আলাদা মনে হয়, মানে স্প্লিট হয়ে গেছে। সেটাকে বলা হচ্ছে স্প্লিটিং অফ S1 হার্ট সাউন্ড। দেখো, মিট্রাল ভালভের ক্লোজিং হয়েছে, তার অনেকটাই পরে ট্রাইকাসপিড ভালভের ক্লোজিং হয়েছে। ওকে, তার মানে আমরা এখানে যে সাউন্ডটা পাবো, লাভ লাভ ডাব, লাভ লাভ ডাব, লাভ লাভ ডাব। নর্মালি কি হচ্ছিল? লাভ ডাব, লাভ ডাব, সেই সাউন্ডটা কিন্তু পাচ্ছি না। এটাকে বলছে স্প্লিটিং অফ S1। কজ হচ্ছে কমপ্লিট রাইট বান্ডিল ব্রাঞ্চ ব্লক। এরপর হচ্ছে রিভার্স স্প্লিটিং অফ S1, মানে স্প্লিটিং হবে কিন্তু রিভার্স হয়ে যাবে। সেটা কিরকম? রিভার্স হয়ে যাবে মানে ট্রাইকাসপিড ভালভ আগে ক্লোজ হবে, মিট্রাল ভালভ তার পরে ক্লোজ হবে, এবং মিট্রাল ভালভ এতটা পরে ক্লোজ হবে যে এই দুটোর মধ্যে একটা স্প্লিট থাকবে। তাহলে স্প্লিটিং হচ্ছে কিন্তু রিভার্স হয়ে গেছে। ওকে, তাহলে এই ছবিটা যদি আমি দেখি, দেখো অরেঞ্জ কালারেরই, ট্রাইকাসপিড ভালভ কিন্তু আগে ক্লোজ হচ্ছে, তারপরে মিট্রাল ভালভ ক্লোজ হচ্ছে, এবং তারপরে এ যেমন S2 ছিল, তাহলে এখানেও সাউন্ডটা পাবো লাভ লাভ ডাব, লাভ লাভ ডাব, কিন্তু সেটাকে হচ্ছে রিভার্স স্প্লিটিং। তাহলে রিভার্স স্প্লিটিং কখন হবে? তাহলে ডেফিনেটলি সিম্পল জিনিস, একটা জিনিস মনে রাখো, রাইট বান্ডিল ব্রাঞ্চ ব্লকের জন্য কি হয়েছিল? রাইট সাইডের ভেন্ট্রিকুলার কন্ট্রাকশন পরে হয়েছিল। তাহলে এখন যদি লেফট বান্ডিল ব্রাঞ্চ ব্লক হয়ে যায়, এখানে যে লেফট সাইডের বান্ডিল ব্রাঞ্চটা রয়েছে, তাহলে সেটা যদি ব্লক হয়ে যায়, তাহলে কি হবে? রাইট ভেন্ট্রিকুলার কন্ট্রাকশন আগে হবে এবং লেফট ভেন্ট্রিকুলার কন্ট্রাকশন পরে হবে। তাহলে ট্রাইকাসপিড ভালভ আগে ক্লোজ হয়ে যাবে, কিন্তু তারপরে মিট্রাল ভালভ ক্লোজ হবে। দেখো এই ছবিটা তাই দেখাচ্ছে। তাহলে এটা ডেফিনেটলি মনে রাখতে হবে। একটাই যদি কজ বলি, কজগুলো তোমাকে অবশ্যই মনে রাখতে হবে। ওকে, এবং আরেকটা কজ হচ্ছে সিভিয়ার মিট্রাল স্টেনোসিস। এখানে যে মিট্রাল ভালভটা রয়েছে সেটা খুব ন্যারো হয়ে গেছে, স্টেনোসিস হয়ে গেছে। ওকে, তাহলে স্টেনোসিস যদি হয়ে যায়, তাহলে কি হবে? এখানে ভেন্ট্রিকেলে যে ব্লাডটা থাকবে, সেই ব্লাডটা কি খুবই কম ব্লাড থাকবে, বা ভেন্ট্রিকেলের কি হবে? আন্ডার ফিলিং হবে। ওকে, তাহলে ভেন্ট্রিকেলে যদি আন্ডার ফিলিং হয়, ভেন্ট্রিকেলে আন্ডার ফিলিং মানে লিফলেটের মধ্যে ডিস্টেন্সটা বেশি থাকবে, কারণ নিচে ব্লাড খুবই কম আছে। তাহলে ডিস্টেন্স যদি বেশি থাকে, তাহলে কি হবে? এই দুটো লিফলেটের ক্লোজিং দেরি করা হবে। তার মানে তার আগেই কি হয়ে যাচ্ছে? আমার ট্রাইকাসপিড ভালভের ক্লোজিং হয়ে যাচ্ছে, কিন্তু মিট্রাল ভালভের ক্লোজিংটা পরে হচ্ছে। তার মানে সিভিয়ার মিট্রাল স্টেনোসিসেও কিন্তু রিভার্স স্প্লিটিং অফ S1 দেখা যাবে। ওকে, আরেকটা কজ হচ্ছে মিক্সোমা অফ লেফট এট্রিয়াম। এই লেফট এট্রিয়ামে যদি মিক্সোমা হয়, তাহলে লেফট এট্রিয়ামে যদি মিক্সোমা হয়, তাহলে ডেফিনেটলি লেফট এট্রিয়ামে ভেনাস রিটার্নটা কম থাকবে। ওকে,
পালমোনারি সার্কুলেশন থেকে যে ব্লাডটা এসেছে, তাহলে এটা যদি কম থাকে তাহলে এন্ড ডায়াস্টোলিক ভলিউম যেটা থাকবে সেটাও কম থাকবে। তাহলে সেটা যদি কম থাকে তাহলে ডেফিনেটলি যে মিট্রাল ভালভের যে লিফলেটগুলো ছিল, ভেন্টিকুলে যদি ব্লাড কম থাকে তাই লিফলেটের জন্য কি হবে, লিফলেটগুলো অনেক দূরে থাকবে, এবং দূরে থাকা মানে দূর থেকে যখন ক্লোজ হবে ধীরে ধীরে টাইমিং বেশি লাগবে, তার আগেই ট্রাইকাসপিড ভালভের ক্লোজিং হয়ে যাবে, তারপরে মিট্রাল ভালভের ক্লোজিং হবে। এই জন্য কি পাবো, স্প্লিটিং তো পাবো কিন্তু রিভার্স স্প্লিটিং পাবো। কনসেপ্টটা বুঝতে পেরেছো? কারণ এই প্রশ্নগুলো তোমাদের খুব ফ্রিকোয়েন্টলি প্রশ্নগুলো করা হয়। ওকে, তাহলে ফার্স্ট হার্ট সাউন্ডের আই থিঙ্ক তোমাদের কনসেপ্টটা জানা হয়ে গেল। নেক্সট ক্লাসে সেকেন্ড হার্ট সাউন্ড সম্বন্ধে আলোচনা করবো। ওকে, চলো, থ্যাংক ইউ।